দর্শক আবারও ফিরে এলাম সকালের বাংলাদেশে এবং সাথে আছে আপনাদের আমি সিদ্রা এবং আমাদের সাথে দুজন সঙ্গীত শিল্পীকে নিয়ে আমরা ফিরে এসেছি। আমরা তাদের কাছে চলে যাব। রাব্বি, আমাদের সাথে রয়েছেন সঙ্গীত শিল্পী নুসিন আদিবা এবং যন্ত্রশিল্পী দেবাশিস ঘোষ শুভ। আপনাদের দুজনকে শুভেচ্ছা এবং শুভ সকাল জানাচ্ছি। আপনার সকালটা ঠিক কিভাবে শুরু হয়? সচরাচর আমরা এই প্রশ্নটা আমাদের অতিথিকে করে থাকি। একজন সঙ্গীত শিল্পীর সকালটা কিভাবে শুরু হয়? সঙ্গীত শিল্পীর সকালটা শুরু হয় আমাদের তো যখন লেট নাইট শোস থাকে তখন একটু সকালটা দেরিতে শুরু হয়, আর যেদিন আমাদের কোনো কাজ থাকে না সেদিন সকালটা একটু ভোর ভোর শুরু হয়। সেক্ষেত্রে যেদিন একটু লেট নাইট হয় সেক্ষেত্রে রেওয়াজটা ঠিক কিভাবে চালিয়ে যান? রেওয়াজটা আমরা ঘুম থেকে ওঠার পরেই শুরু করি, সেটা আমরা যখনই উঠি তো প্রথমে একটু ওয়ার্ম আপ করে নেওয়াটা। ওকে, আচ্ছা আমি এবার একটু শুভ ভাইয়ের কাছে যেতে চাচ্ছি। আপনি একজন গিটারিস্ট, তো একজন গিটারিস্টের সকালটা কিভাবে শুরু হয়? আমার গিটারিস্টের পাশাপাশি আমার আরেকটা প্রফেশন আছে, ট্যাগ আছে, সো আমাকে বাই ডিফল্ট সকালবেলায় উঠতে হয়। আপনি একজন টিচার? হ্যাঁ, আমি একটা হচ্ছে মিউজিক্যাল টিচার। জি, একটা স্কুলে জব করছি, সো আলটিমেটলি আমাকে সকালেই উঠতে হয়। 6:30 হচ্ছে আমার অ্যালার্ম টাইম, ব্রেইনে সেট হয়ে থাকে। আচ্ছা, তো সেভাবে হচ্ছে দুজনের সকালটা মোটামুটি শুরু হয়। আমরা জানি আপনারা হচ্ছে মোটামুটি ক্লাসিক্যাল গান বা আধুনিক গানগুলো করে থাকেন, তো আমরা আসলে বেশি কথা বলতে চাচ্ছি না, আমরা একটু গানের দিকে যেতে চাচ্ছি। আমরা খুবই উৎসাহিত গানগুলো শুনবার জন্য। প্রথমে কোন গানটি দিয়ে আমরা শুরু করছি? প্রথমে আমি গাইছি আমার পছন্দের একজন শিল্পী শচীন দেব বর্মন, ওনার সুর আর মীরা দেব বর্মনের কথায় বিখ্যাত একটি গান কে যাস রে, এই গানটি শুনি। কে যাস রে ফাটি গাং বাইয়া, আমার ভাই ধন রে কয়ো নায়র নিত বইলা তোরা। কে যাস, কে যাস, কে যাস রে ফাটি গাং বাইয়া, আমার ভাই ধন রে কয়ো নায়র নিত বইলা তোরা। কে যাস, কে যাস, বছর খানি ঘুইরা গেল গেল রে, ভাইরে দেখা পাইলাম না, পাইলাম না। কলজা আমার পইরা গেল গেল রে, ভাইরে দেখা পাইলাম না, পাইলাম না। ছিলাম রে কত আশা লইয়া, ভাই নাইলো গেল গেল রথের মেলা চইলা। তোরা কে যাস, কে যাস, প্রাণ কান্দে কান্দে, প্রাণ কান্দে কান্দে, প্রাণ কান্দে রে, প্রাণ কান্দে। নয়ন ঝরে ঝরে, নয়ন ঝরে রে, নয়ন ঝরে। পোড়া মন রে বুঝাইলে বোঝে না, প্রাণ কান্দে কান্দে, প্রাণ কান্দে। সুজন মাঝি রে ভাই রে কয়ো গিয়া, না আসিলে স্বপনেতে দেখা দিত বইলা। তোরা কে যাস, কে যাস, কে যাস রে ফাটি গাং বাইয়া, আমার ভাই ধন রে কয়ো নায়র নিত বইলা। তোরা কে যাস, কে যাস, কে যাস, কে যাস। বাহ, চমৎকার। ধন্যবাদ।
আমরা হচ্ছে এই মুহূর্তে শচীন দেব বর্মনের যে হচ্ছে কুমিল্লায় তার স্মরণে একটা আয়োজন হচ্ছে, তারই পাশাপাশি হচ্ছে তার আয়োজনে কিন্তু তার উদ্দেশ্যে আমরা গানগুলো শুনছি। আসলে আপনার কাছে আমরা আরও কিছু গান শুনতে চাই। এত সুন্দর একটা কণ্ঠ, এই কণ্ঠ কাছ থেকে যদি বেশি বেশি গান না শুনে নিতে পারি তাহলে খুব অন্যায় হয়ে যায়। তাহলে আরেকটা গান আমাদের নিশ্চয়ই দর্শকরাও সেটাই চাচ্ছে। একেবারে আমরা আরো একটি গানে চলে যাই। এখন যে গানটি গাইছি সে তার সুর সঙ্গীত করেছেন, কথা লিখেছেন আলাউদ্দিন আলী, শিল্পী মিতালী মুখার্জি। হারানো দিনের মতো হারিয়ে গেছো তুমি। শুরু করি। জানি না কে দিয়ে কি নিয়ে গেছো তুমি, হারানো দিনের মতো হারিয়ে গেছো তুমি। হারানো দিনের মতো হারিয়ে গেছো তুমি, ফিরারে সুখের মতো পালিয়ে গেছো তুমি। জানি না কে দিয়েছিলে আমারে মন নিয়েছিলে, সবই তো ফিরে নিলে, স্মৃতিটুকু ফেলে গেলে। যা কিছু রেখে গেছো তাই নিয়ে আছি আমি, হারানো দিনের মতো হারিয়ে গেছো তুমি, ফেরারে সুখের মতো পালিয়ে গেছো তুমি। এখনো রাত জেগে থাকি, মিলিয়ে রাখি দুটি আঁখি, স্বপ্নের জাল বুনে দেখি, সবই মিছে সবই ফাঁকি। বলো না তুমি ছাড়া কি নিয়ে বাঁচি আমি, হারানো দিনের মতো হারিয়ে গেছো তুমি, ফেরারে সুখের মতো পালিয়ে গেছো
চমৎকার, আপনার বলতেই হয় মানে আমরা দারুণ উপভোগ করছি, নিশ্চয়ই দর্শকরাও বেশ উপভোগ করছে, একটি ভিন্ন আভাস সৃষ্টি হয়েছে। এই আবহাওয়া ধরে রেখে আমরা এই পর্যায়ে একটা বিরতি নিচ্ছি একেবারে, এবং হারানো দিনের মতো কিন্তু আমরা হারাতে চাই না, আরো কিছু গান শুনে তারপরে যাব। দর্শক, সময় হচ্ছে একটি বিরতি। সকালের বাংলাদেশে আমরা সাথে আছি এবং আমাদের সাথে দুজন অতিথি আছেন, আমাদের সাথেই থাকবেন, কোথাও যাবেন না। ফিরছি একটু পরেই। দর্শক, বিরতির পর আবারও স্বাগত, দেখছেন সকালের বাংলাদেশ, সাথে আছি মাসুম রাব্বি এবং সাথে আছে আমি সিদ্রা, এবং আমাদের সাথে আছেন দুজন বিশেষ অতিথি। তাদের কাছে চলে যেতে চাই। নসিনাদি বাপু, আপনার কাছে একটু আসতে চাচ্ছি। এই তো সঙ্গীতের সাথে পথ চলাটা কিভাবে শুরু, সেই গল্পটা একটু জানতে চাই। কবে থেকে আসলে সঙ্গীতের হাত ধরে এই পর্যন্ত আসা? আমি আসলে একদম ছোটবেলা থেকে গান শিখি। আমার মা নৃত্যশিল্পী ছিলেন, তো সেই জায়গা থেকে আমার গানটা শেখা শুরু। তারপর আমি একটা রিয়েলিটি শোতে অংশগ্রহণ করেছি, সেখানে ফাইনালিস্ট ছিলাম। এই তো যেহেতু পারিবারিকভাবে গানের একটা মহল আছে, মা নৃত্যশিল্পী ছিলেন, এটা আমার জন্য একটু সুবিধা হয়েছে। আচ্ছা, আমরা একটু জানতে চাইছি রিয়েলিটি শোর কথা। আমরা শুনেছি আপনি সেখানকার টপ ফাইনালিস্ট হিসেবে ছিলেন, তো সেখানকার অভিজ্ঞতাটা কেমন ছিল? ভীষণ ভালো। আর সবচেয়ে বড় অভিজ্ঞতাটা ছিল আমার যে জাজেসরা ছিলেন। আমি মিতালি মুখার্জির মতো মানুষের সান্নিধ্য পেয়েছি, সামিনা চৌধুরী ম্যামের মতো মানুষের সান্নিধ্য পেয়েছি, কুমার বিশ্বজিৎ স্যার, তারপর রেজনা চৌধুরী বন্যা ম্যাম। ওনাদের কাছ থেকে আসলে সরাসরি শেখাটা, এটা একটা অনেক বড় প্রাপ্তি, অনেক বড় একটা পাওয়া। একটু দেবাশিস ঘোষ শুভর কাছে আসতে যাচ্ছি। আপনি দীর্ঘ সময় ধরে গিটার বাজাচ্ছেন, প্রায় 15 বছর ধরে, পাশাপাশি একটি মিউজিক টিচার হিসেবে একটি স্কুলে রয়েছেন। তো এই যাত্রাটা জানতে চাই, ছেলেবেলা থেকেই নিশ্চয়ই এই ভালো লাগাটা গড়ে ওঠে? ছেলেবেলা থেকে বলতে আসলে মানে ছোটবেলা থেকে দেখতাম কাকা গান করতেন, বাবা তবলা বাজাতেন। আমি একটা আসলে কালচারাল রিলেটেড ফ্যামিলিতে আসলে একটু বড় হয়েছি। আর তারপরেও চুরি করে ব্যান্ডের গান শুনতাম আর কি। বাসার পরিবেশটা ছিল ক্লাসিক্যাল ঘরানার গান শোনা, বড় বড় ওস্তাদজিদের গান শোনা হতো। তখন টেপ রেকর্ডার ছিল, রিওয়াইন্ড ফরওয়ার্ডের যুগ। বাট চুরি করে ক্যাসেট কিনে তখন হচ্ছে ব্যান্ড ঘরানার গানগুলো শুনতাম, বা ইংলিশ ব্যান্ডের গানগুলো। ইন্সপিরেশনটা আসলে ওখান থেকেই। এখন যাদের শেখাচ্ছেন তাদের আগ্রহ বা তাদের সম্ভাবনাটা কতটুকু দেখছেন? এখনকার জেনারেশন আসলে খুব টপ নচ। আসলে আমাদের অনেক লিমিটেশন ছিল আমরা যখন মানে মিউজিক যখন শুরু করি। বাট এখন দেখেন মানে সোশ্যাল মিডিয়ার কল্যাণে সবকিছু অনেক অ্যাভেলেবেল, জাস্ট একটা ক্লিকেই কিন্তু সবকিছু পাওয়া যায়। আর তাদের মোটিভেশন বলতে মানে আমরা যতটুকু তাদেরকে আমরা দিতে পারি ইনপুটটা, তারা তো আসলে সেভাবেই নেবে। সো দে আর ডুইং গুড। শুনে ভীষণ ভালো লাগলো। আমরা আবারও একটি গানে চলে যেতে চাচ্ছি। এখন কোন গানটা শুনবো? এই গানটি খুব একটা জনপ্রিয় না। গানটি যে ব্যান্ডের, সেই ব্যান্ডের নাম হচ্ছে চিত্রপট। গানটির কথা ও সুর শাফিন সুদীপ্ত, ও শাফিন সুদীপ্তই গেয়েছে গানটি। আচ্ছা, আমি একটু গাইতে চাই গানটা। শুনি। কত কথা বাকি তোমার কাছে হয়, এত কথা বলার মাঝে লেখার সময় কোথায়, অবাক চোখে সব অচেনা শহর জুড়ে, আর যায় না চেনা কিছু এই ভুলের বহরে, তোর চোখের কাজল, তোর হাসির নেশা, চাই ছুঁয়ে যেতে চাই আমাকে, চাই ছুঁয়ে যেতে চাই আমাকে। অসময় চেয়ে থাকি গান হয়ে যায় হাওয়া, নিজেকে দিয়ে ফাঁকি কিছুই কি যায় পাওয়া, আবার চেনা হয়ে ধীরে
চমৎকার। আপনি যখন গান গান মনে হয় একদম সঙ্গীতের জগতে হারিয়ে যান, এবং আপনি যেভাবে গান গান আমরা আসলে আপনার সাথে সেই সঙ্গীতের জগতে হারিয়ে যাই। আমরা আরেকটি গান শুনতে চাই, কারণ আমরা আপনাদের কাছ থেকে বেশ কয়েকটি গান শুনতে চাই এবং সময় একেবারে নষ্ট করতে চাই না। নেক্সট হচ্ছে আমরা কোন গানটি শুনছি? আমি শচীন দেব বর্মনের আরেকটি গান গাইছি, একেবারে এটাও মীরা দেব বর্মনের কথা, সুর সঙ্গীত শচীন দেব এবং শিল্পী শচীন দেব বর্মন। প্রচন্ড বিখ্যাত গান, বর্ণে গন্ধে ছন্দে গীতিকে। বেশ চমৎকার। বর্ণে গন্ধে ছন্দে গীতিতে হৃদয়ে দিয়েছো দোলা, রঙেতে রাঙিয়া রাঙাইলে মুড়ি একে তবু হরি খেলা। তুমি যে ফাগুন রঙের আগুন, তুমি যে রসের ধারা, তোমার মাধুরী তোমার মুদিরা করে মুরে দিশাহারা। মুক্তা যেমন শক্তির বুকে, তেমনি আমাতে তুমি। আমার পরাণে প্রেমের বিন্দু, তুমি শুধু তুমি। প্রেমের অনলে জালে যে প্রদীপ, সে দ্বীপেরও শিখা তুমি। জোনাকে পাখায় ঝিকিমিকি নেচে হৃদি নাচারে তুমি। আপন হারায় উদাসী প্রাণের লৌহ গো প্রেমাঞ্জলি, তোমারে রচিয়া ভরেছি আমার বাউল গানের ঝুলি। মুক্তা যেমন শক্তির বুকে, তেমনি আমাতে তুমি। আমার পরাণে প্রেমের বিন্দু, তুমি শুধু তুমি। তুমি শুধু তুমি, তুমি শুধু তুমি। চমকে দেখিনু আমার প্রেমের জোয়ারও তোমারই মাঝে। হৃদয় দোলায় দোলাও আমারে তোমারও হিয়ারে মাঝে। তোমারও প্রাণের পুলক প্রবাহ মিশিতে দাহে আমাতে। জপ মোর নাম গাহ মোর গান, আমারে এক তারাতে। মুক্তা যেমন শক্তির বুকে, তেমনি আমাতে তুমি। আমার পরাণে প্রেমের বিন্দু, তুমি শুধু তুমি। তুমি শুধু তুমি, তুমি শুধু তুমি। বাহ, অসাধারণ। আমি একদম হারিয়ে গিয়েছিলাম গানটাতে। গানটা যদিও অনেক আগের একটা গান, তবে এখন পর্যন্ত তরুণ প্রজন্মের কাছে কিন্তু খুব প্রিয় একটা গান এটা। একদম নিশ্চয়ই দর্শকরাও বেশ উপভোগ করছে। আবারও আমরা গান শুনবো, তবে এই মুহূর্তে আরো একটি বিরতির সময় হয়েছে। দর্শক, একটা বিরতি নিচ্ছি। বিরতির পর আবারও ফিরছি, কোথাও যাবেন না। সাথে আছেন দুইজন শিল্পী আমাদের সাথে, এবং আমরা উপভোগ করব আরো কিছু গান।
দর্শক আবারও স্বাগত জানাচ্ছি সকালের বাংলাদেশে এবং সাথে আছে আমি সিদ্রা এবং আমাদের সাথে আছেন দুইজন বিশেষ অতিথি, সাথে আছেন সঙ্গীত শিল্পী নৌশিন আদিবা এবং যন্ত্রশিল্পী দেবাশিস ঘোষ শুভ। তাদের কাছে ফিরে যেতে চাই। আমরা বিরতির আগে গান শুনছিলাম, আবারও আমরা যেহেতু শেষ পর্যায়ে রয়েছি আমরা আবারও একটি গানে চলে যেতে চাচ্ছি। এখন যে গানটি গাইছি এই গানটি আমি ছোট করে গাইছি, মোহিনের ঘোড়াগুলির একটা বিখ্যাত শুনি। জানাতে যত চাই কথায় হারায় ততই মানে, ভালোবাসি তোমায় তাই জানাই গানে। জানাতে যত চাই কথায় হারায় ততই মানে, ভালোবাসি তোমায় তাই জানাই গানে। কেন এমন যে মনে হয় কথা শুধু কথার নয়, কেন এমন যে মনে হয় কথা শুধু কথার নয়, যেন যার করে চাই দিতে আজ যা কিছু প্রাণে, ভালোবাসি তোমায় তাই জানাই গানে। জানাতে যত চাই কথায় হারায় ততই মানে, ভালোবাসি তোমায় তাই জানাই গানে। দারুণ, গানে গানে তোমায় তা জানাতে চাই গানে, ঠিক তেমনই কিন্তু আমরা শুনছিলাম একদম গানের মাধ্যমে। আমরা একেবারেই শেষ পর্যায়ে কখন চলে এসেছি বুঝতেই পারিনি, নিশ্চয়ই দর্শকরাও বুঝতে পারেনি। অনেক ভালো সময় কেটেছে, আমরা আপনার গানের মাধ্যমেই শেষ করব, তবে এই মুহূর্তে দর্শকদের থেকে বিদায় নিতে হচ্ছে। দর্শক হচ্ছে শুক্রবার প্রতিবারই কিন্তু আমাদের সাথে থাকেন বিশেষ কিছু অতিথি এবং আমাদের সাথে আজকে দুজন অতিথি আছে, তবে সময় হচ্ছে আপনাদের কাছ থেকে বিদায় নেবার। আবারও দেখা হবে আগামী পর্বে। সকালে সুস্থ থাকুন, ভালো থাকুন, এই প্রত্যাশা নিয়ে শেষ করছি। তবে আমাদের সাথেই থাকবেন কারণ আমরা গানের মাধ্যমে শেষ করছি। এখন যে গানটি গাইছি গানটির শিল্পী হচ্ছে তরিক মৃধা ভাই, কথা ও সুর ইউসুফ হাসান। এটি মূলত নাটকের গান, থিয়েটারের নাটকের গান। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস দেবদাস থেকে ইউসুফ হাসানের ডিরেকশনে দেবদাস করা হয়েছিল, তখন এই গানটি ব্যবহার করা আমরা শুনতে চাই গানটি। নদীর ধারের মাটি আমি নদীতে মিলাই, তবু বলতে পারি সর্বনাশী ওই নদীকে চাই। নদী রাখি না কোনো নাম, এই পরিণাম। নদী রাখি না কোনো নাম, এই পরিণাম। আমি ভুল নদীতে ভেসে ভেসে ভাবি তুমি আমার সর্বনাশ, তোমার অন্য আকাশ, আমার মন মাতনের চাঁদ, তোমার অন্য আকাশ। আমি ভুল করে শুধু ভাবি তুমি আর আমি অবকাশ, তোমার অন্য আকাশ, আমার মন মাতনে চাঁদ ভরা জোছনা যখন মেঘেতে নামে, মন ভাসিয়ে চলে যাইছে গহীন গানে। চাঁদ ভরা জোছনা যখন মেঘেতে নামে, মন ভাসিয়ে চলে যাইছে গহীন গানে। ওই তো দেখি চাঁদ, যার নাম ধনু আকাশ। ওই তো দেখি চাঁদ, যার